হয়েছে মানে কি যে ঘাড়ের এই জায়গাটা সলতে মানে ঘাড় এরকম ঘুরতে পারছে কিন্তু জাম জাম লাগছে। এই জায়গাটা আমার সেরকম কিরকম খ্যাঁচ লেগে গেলে যেরকম হয় না পিঠে। হ্যাঁ, আজ সকাল থেকে আর কিছু নেই তো? না, হ্যাঁ ওই জায়গাটা, এই জায়গাটা জাম লাগছে। হ্যাঁ। আচ্ছা, মাসাজ স্পাজম হয়েছে আজ থেকেই হয়েছে না? হ্যাঁ ঠিক আছে। এদিকে মাথা আর ওইদিকে পা, সামনে নিচে लूज, एकदम लूज, एकदम लूज। लंबा सांस ছেড়ে बस लूज, রিল্যাক্স, আরাম আছে, কোনো প্রবলেম নেই। लूज, এই দিকটাই জাম বলছেন না? এই পিঠের আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, কাজ করো, এইটা এইখানে রাখো হাতটা, আরাম করে। হ্যাঁ, এই হাতটা এইখানে রাখো। আচ্ছা, বাস, আরাম করে। লম্বা শ্বাস, লম্বা শ্বাস ছাড়ো, আবার লম্বা শ্বাস। এবার ঘাটটা ফিরে দেন, ঘাটটা এই দিকে দেখুন, ফিরে লাগছে জামটা, জামটা যেটা লাগছিল। আচ্ছা, উপরে যান, উপর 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 উপর, পাল্টি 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 পাল্টি, বাস। হাত দুটো পেছনে, হাত দুটো পেছনে, বাস বাস। এই জায়গাটা এখানে একটু ব্যথা ফিল হচ্ছে, পার্টিকুলার এই জায়গাটাই আছে। এইটা তো, এইটা লুজ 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 লুজ, চাপ চাপ, লুজ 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 লুজ, হ্যাঁ হ্যাঁ, বাস। এবার ব্যথা না, এবারে ব্যথা নেই। লম্বা শ্বাস, সাবাস, আবার লম্বা শ্বাস, আবার লম্বা শ্বাস, মুখে খুলে লম্বা, হ্যাঁ। আর রিল্যাক্স, আরাম আছে, শক্ত করবে বডি, যত রিল্যাক্স লাগবে তত। এইসব জায়গায় কোনো প্যান নেই না। আমি লেগ লেন্থটা দেখিনি, দেখি লুজ লুজ, পা লুজ,
ভিউয়ার্স, এনার কিন্তু লেগ লেন্থ আপ ডাউন আছে, এটা ছোট হচ্ছে, यानी রাইট সাইড এনার ছোট আছে লেগ লেন্থ, আর লেফট সাইড বড় আছে। এর কি ক্রিকেট খেলা হয় নাকি? আচ্ছা আচ্ছা, এটা ডিউ টু পেলভিস, এটা হয় জেনারেলি উঁচু নিচুর মধ্যে পা পড়ে গেলে বা উঁচু নিচু জুতো পরলে, হ্যাঁ এইগুলো হয়। আমি এনার পেলভিসটা অ্যাডজাস্টমেন্ট করছি। চিত হয়ে যান ওই, যেটা আমি এখানে কষ্ট দেখতে পাচ্ছি, আমরা এই কষ্ট দেখতে পাচ্ছি, একটা পা বড় ছোট। উপরে খাটিয়াটা দিলে बस शाबाश, लंबा सांस, हाँ शाबाश, हाँ যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি দুটোই লেভেলে ছিল। बस बस पाटा এদিকে बस पाटा কিন্তু জাম হবে না, এখানে লক করে রাখো, बस শরীর লুজ, শরীর লুজ, শাবাশ, গুড, লুজ, হ্যাঁ শাবাশ, আরেকটা, আরেকবার, এবার এইদিকে মাথা নিয়ে এটা ঘুরে যাও, আমার দিকে, আমার দিকে, শাবাশ, লক রাখো, শাবাশ, লুজ, হ্যাঁ লুজ, ব্রেক আপ, या আবার আবার দেখি পাটা লম্বা, লুজ, এবার দাঁড়িয়ে লম্বা শ্বাস, বসুন বসুন, লুজ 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 লুজ, এবার দেখুন যে ব্যথাটা ছিল কেমন লাগছে, ব্যথাটা মানে 80%, এই 80% এই 90% চলে গেছে, চলে গেল। যে জাম ভাবটা ছিল আপনার, জাম ভাবটা পুরো খুলে গেল, এই ঠিক বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, এই যে না এইটা একটু উপরে, না ওইদিকে না, আরো আরো ওইদিকে, আর এইটা, এইদিকে, ও এইদিকে, আচ্ছা এই জায়গাটা, এই জায়গাটা, দেখি দেখি, বসুন বসুন বসুন, এইটা তো, হ্যাঁ
এবার দেখুন ঘুরে এইভাবে মোচড় দিয়ে দেখুন, ফ্রি হলো। আপনারা যে এইভাবে মোচড় দেন, বডি টুইস্ট করেন ফিল্ডে খেলার সময়, সেই বডি টুইস্টটা করে দেখুন। আর আসছে এই জায়গাটা, বাস ছেড়ে দেন, হাত পেছন না এইটা সাবাস। একদম লুজ, হ্যাঁ এটা লুজ রাখুন। হ্যাঁ এবার দেখুন ক্লিয়ার, পুরো ক্লিয়ার হয়ে গেল, ফুল ক্লিয়ার। এবারে এইভাবে স্ক্যাপুলার জয়েন্টে ওইটা পেনটা ছিল আপনার, আসলে মাসেলটা স্পাজম ছিল তো, তাই মানে একদম সেটা আর এখন আর ব্যথা নেই। আচ্ছা আপনি কাজ এখানে বসুন তো, বসুন। লুজ, একদম লুজ। হ্যাঁ আচ্ছা এইটা লুজ যেতে দেন, যেতে দেন, যাক। হ্যাঁ না আর কোনো প্রবলেম উপর আপওয়ার্ড কোনো অসুবিধা নেই। কি মনে হয় যে কাইরোপ্র্যাকটিকটা কি লাগলো আপনার? তো আপনার আগেও সিধা বসুন। এটা আপনার সাথে প্রথম কোনোদিন হয়েছিল? এটা আপনার জীবনে প্রথমবার? ফার্স্ট। মানে আপনার বন্ধুর হেল্প হলো, যাও। তো এটাতে আপনি কি মনে হয় যে এটা মানে ইনস্ট্যান্ট বেনিফিট কি ধরনের আপনি পেলেন? ইনস্ট্যান্ট বেনিফিট মানে যত মাসল পেইন ছিল সবগুলো ফ্রি হয়ে গেল, ফুললি ফ্রি। মানে আর কোনো প্রবলেম? আমি একটা আলাদা জিনিস নিয়ে সকালবেলা থেকে ভাবতে পারিনি যে এরকম একটা আলাদা কিছু একটা হয়ে যাবে আপনার সাথে। তো এটা কি মনে হয় আপনার যে বন্ধুরা আছে তাদেরকে কি মেসেজ দিতে চাইবেন যে কাইরোপ্র্যাকটিক, এটা কাইরোপ্র্যাকটিক বলে, এটাকে ম্যানিপুলেট করলাম, আপনার বোন অ্যালাইনমেন্ট যেটা সেট করলাম। তো এটা কি মনে হচ্ছে যে বন্ধুদেরকে কি বলতে চাইবেন যে তারা তো ক্রিকেট প্লেয়ার আপনাদের সাথেই থাকে, বা আরো অনেক বর্ধমান ডিস্ট্রিক্টে ক্রিকেট প্লেয়ার আছে, তাদের কি বলতে চাইবেন? সবারই খুব দরকার, মানে অ্যাটলিস্ট মানে আমরা তো সবাই খেলাধুলা করি, যারা খেলাধুলা করে না তাদেরকেও বলছি, বা যারা খেলাধুলা করে তাদেরকেও বলছি যে অ্যাটলিস্ট মানে একবার করে দরকার এটা সবার জন্য। আচ্ছা থ্যাংক ইউ। ওকে ভিউয়ার্স, সাবস্ক্রাইব করেননি তো তারা ঝটপট সাবস্ক্রাইব করে নিন, তাকে তাদের জন্য আমি এমনি যাদের পড়াশোনা করে স্টাডি লাইফ, যাদের কম্পিউটারে বসে কাজ করছেন বা ডেস্কটপ ল্যাপটপে বা অফিসে কাজ করেন, বা যারা ক্রিকেট প্লেয়ার তারাও, তাদের জন্যও আমি বলবো যে সাবস্ক্রাইব করে রাখুক। তাদের সুবিধাটার জন্য বললাম যে চট করে মেডিসিন না নিয়ে একটা অ্যাডজাস্টমেন্ট করলেও তারা অনেকটা বেনিফিট পাবেন, তাই না? একদম। ওকে থ্যাংক ইউ। ওকে থ্যাংক ইউ।